প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপরাধ সইব না, ফিরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপরাধ সইব না, তোমার মাটির একটি কোণাও ছাড়ব না। আমরা দেশের ঘরে জীবন দিয়ে লড়তে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন। স্বাধীনতার ৭৫ বৎসর পর যে দেশে ১৩০ কোটি মানুষের গুণধরা সমাজের পচনর্দমার পশুর সঙ্গে করে বসবাস, সেই দেশের পরাজিত সৈনিক করে তার প্রতিবাদ। এই যে দেশের সর্বনাশ। মা চুপ! একদম চুপ। তুমি আমায় মা বলে ডাকবে না? আমি তোমার মা হতে পারি না, কারণ আমি যদি তোমার মা হতাম না, তাহলে আমাকে লুকিয়ে তুমি এইভাবে যুদ্ধে যেতে পারতে না। হ্যাঁ তুই কি, এই অভাগিনী গর্ভধারিণী মায়ের কথা একবার তুই ভেবে দেখলি না রে খোকা? একবার তুই ভেবে দেখলি না রে খোকা? তুই ভেবে দেখলি না? ওগো মা, তুমি কি ভুলে গেছো একদিনে ধরিত্রী মাটি ভেদ করে আমাদের সীতা মা যে পাতালে প্রবেশ করেছিলেন? আজ সেই ভারতবর্ষের মাটিতে আমার হাজার হাজার সীতামা লাঞ্ছিতা, নির্যাতিতা, ধর্ষিতা। তাদের সম্মান রক্ষা করার জন্য আর ভারত মায়ের সীমান্ত রক্ষা করার জন্য আমাকে যে এখনই যুদ্ধে যেতেই হবে। কোন সম্মান, কোন সীমান্ত রক্ষা করার কথা বলছিস? যে দেশে দণ্ডমুণ্ডে কর্তারা এই তোর মতো এক নিরীহ সৈনিকের বসবাস দখল করে নেয়, সেই দেশের সীমান্ত রক্ষা করার কথা বলছিস তুই? কোন সম্মানের কথা বলছিস খোকা? যে দেশের মানুষ আজও পরদিনের শৃঙ্খল মুক্ত হতে পারেনি, যেখানে বিশ্বাসগুলো মারা যায়, মনুষ্যত্বের মুখ লুকায়, সেখানে মা বোনেরা ধর্ষিত হয় প্রতিদিন, আর সেই দেশের সম্মান রক্ষা করার কথা বলছিস তুই? মাগো, এটা বন্ধনের ধরিত্রী, এটা অভিনন্দনের ধরিত্রী, এটা অর্পণের ভূমি, এটা তর্পণের ভূমি। আমি যদি বাঁচি এই ভারতবাসীর জন্য বাঁচবো, আর আমি যদি মরি এই ভারত মায়ের জন্যই মরব। তবু জীবনের শেষ দিন পর্যন্ত এই মুখ দিয়ে একটি কথা উচ্চারিত হবে, ভারত মাতা কি জয়। ওরে খোকা, কেন বুঝিস না? তুই কেন বুঝতে চাস না? ওরে যারা যুদ্ধ চায় তারা খোঁজে যুদ্ধে যায় না, আর যারা যুদ্ধে যায় তারা যে কোনোদিনই যুদ্ধ চায় না রে খোকা, তারা যে কোনোদিনই যুদ্ধ চায় না। আমি জানি মা, কিন্তু এটা যে ভারতবর্ষ, এক গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে প্রতিটা নাগরিকের মাথা উঁচু করে বাঁচার অধিকার আছে। আর সেই অধিকার পাইয়ে দেবে তোমার এই সন্তান। ওকে গর্ভধারিণী জননী, তোমার গর্ভে জন্ম নিয়েছি, সেদিন হয়তো কোনদিন শোধ করতে পারবো না, কিন্তু দেশের মুক্তির জন্য, ভারতবাসীর মুক্তির জন্য তোমার সন্তান আর যুদ্ধে যাবে। ক্ষমা করো তুমি, ক্ষমা করো তুমি, ক্ষমা করো তুমি। তাই যদি হয় নিজের পুত্রের জন্য
দণ্ড নয়, সারা দেশের মুক্তির জন্য বিচারে প্রার্থনা করি আমি। পুত্র দুর্যোধন অপরাধী, প্রভু তুমি আছো হে রাজন। প্রমাণ আপনি নেতায় নেতায় দ্বন্দ্ব, স্বার্থ নিবাদে অহরহ, ভালো মন্দের আমি নাকি বুঝি তা। তন্ডনীতি, ভেদনীতি, কূটনীতি, কত শত রাজার নীতি রাজাই জানে। বলের বিরোধী বল, ছলের বিরোধী জেগে ওঠে, ছলো কৌশলে কৌশল হানে। ভরে থাক গৃহকর্ম অন্তঃপুরী মাঝে। গুরুরাজগণ, পৌরুষ কোথায়? পৌরুষ কোথাকে ছাড়িয়া ভারত, তোমরা কি মহারথী জনমূর্তিবধ বসিয়া রইলে স্বেচ্ছাচারের মুখে মুখে। কেউ বা হাসিলে, কেউ বা কাঁদিলে, কেউ বা করিলে কৌতুকে কানাকানি। হে ভারত মাতা, রক্ষা করো, রক্ষা করো মম সন্তানের জীবন। মা, তুমি কাঁদছো? তোমার চোখে জল, একজন সৈনিকের মায়ের চোখে জল। তুমি কি ভুলে গেছো আমি কে? আমি একজন বীর গর্বিত সৈনিক। অজয়কে জয় করবো আমি। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নেই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি। আমি কে? আমি একজন বীর গর্বিত সৈনিক। কেউ আমার অস্তিত্বকে খাটো করতে পারবে না, কেউ আমার আদর্শকে তার সীমারেখা দিয়ে আবদ্ধ করতে পারবে না। আমি যুদ্ধক্ষেত্রে দেশের জন্য সর্বদা বিজয়ের অর্থ বুঝি। আমি কে? আমি একজন বীর গর্বিত সৈনিক। আমি কখনো যুদ্ধক্ষেত্রে কাপুরুষনে আত্মসমর্পণ করবো না। আমি যুদ্ধক্ষেত্রে দেশের জন্য সময় বিজয় অর্থ বুঝি। আমার হাত পা দুর্বল হয়ে পড়লে আমার মানসিক চিন্তা শক্তি এগিয়ে নিয়ে যাবে অসম্ভবকে সম্ভব করার পথে। আমি কে? আমি একজন বীর গর্বিত সৈনিক। এই ইতিহাস আমাকে স্মরণ করবে, এই দেশ আমাকে স্মরণ করবে। আমি কে? আমি তোমার গর্বের জন্ম নেওয়া এক বাংলা মায়ের দামাল ছেলে, বীর গর্বিত সৈনিক। তাই যদি হয়, যুদ্ধে যাওয়ার জন্য আর আমি তোমায় বাধা দেব না। আমি মা হয়ে তোমার কপালে এঁকে দেব বিজয় তিলক। সদদীপ্ত উদ্দীপ্ত মানো নাকি পরাজয়, সত্যনিষ্ঠ দীপ্ত চিত্ত মৃত্যু করেছে জয়। সদদীপ্ত উদ্দীপ্ত মানো নাকি পরাজয়, সত্যনিষ্ঠ দীপ্ত চিত্ত মৃত্যু করেছে জয়। এই অভিযোগ নেই, অনুযোগ নেই যেন কোনো ক্লান্তি, নেই অভিযোগ নেই, অনুযোগ নেই যেন কোনো ক্লান্তি। পরমা তোমারই ধর্ম, কর্মে প্রশান্তি। তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব। তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব। তুমি আছো বলে কাননে কুসুমে আজ ভেসে ওঠে সৌরভ। সদা দীপ্ত উদ্দীপ্ত মানো নাকি পরাজয়, সত্যনিষ্ঠ দীপ্ত চিত্ত মৃত্যু করেছো জয়। নির্ভীক কাফন আমার মাথার তাজ, দুষ্ট প্রাণে উঠার আঘাত সরব আমার কুচকাওয়াজ। উন্নতশীল নির্ভীক কাফন আমার মাথার তাজ, দুষ্ট প্রাণে উঠার আঘাত সরব আমার কুচকাওয়াজ। প্রাণ নিতে নয় প্রাণ দিতে মোট করছে উটুক হাতিয়ার, ভয়ে কম্পিত ভীত শঙ্কিত অত্যাচারীর অত্যাচার। তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব। তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব। তুমি আছো বলে কাননে কুসুমে আজ ভেসে ওঠে সৌরভ। সদা দীপ্ত উদ্দীপ্ত মানো নাকি পরাজয়, সত্যনিষ্ঠ দীপ্ত চিত্ত মৃত্যু করেছে জয়। সদা দীপ্ত উদ্দীপ্ত মানো নাকি পরাজয়, সত্যনিষ্ঠ দীপ্ত চিত্ত মৃত্যু করেছে জয়। মৃত্যু করেছে জয়, মৃত্যু করেছে জয়। তোমারই শোন, তোমার পথ হচ্ছে বসে আছি আমি। এই জীবন ধন্য হবে আসবে যখন তুমি, আজ অন্ধকার যতই হোক দূর হবে।
হবে, এই বন্ধুদার কাঁটা তার চুর হবে। তুমি আমি দুজন নাতি চলি সাথে, কিসের ভয়? আমি দুজন নাতি চলি সাথে, কিসের ভয়? আজ অন্ধকার যতই হোক দূর হবে, এই বন্ধুদার কাঁটা তার চুর হবে। ওগো প্রিয়তমা, তুমি আছো আমার এই হৃদয় জুড়ে, মনের মাঝে ওই অচিন পরে। ওগো প্রীতম, বলছি আমি তোমার প্রেমে কাটছে প্রহর, সুদূর অপেক্ষা। ও যেতে যেতে পথে হবে দেরি, আচ্ছা ঝড়ে ডুবে যাবে যদি তরি। তাই না? যেতে যেতে পথে হবে দেরি, ঝড়ে ডুবে যাবে যদি তরি। সুতারা হয়ে মোরা পাবো দিশা, কিসের ভয়? তুমি আমি দুজনাতে চলি সাথে, করবো জয়। আজ অন্ধকার যতই হোক দূর হবে, বন্ধুদার কাঁটা তার চুর হবে। লা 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 লা। ওগো প্রিয়তমা, স্বাধীন তুমি আমার নেশা না, যা কিছুক্ষণ পর কেটে যাবে। তুমি আমার ভালোবাসা, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই হৃদয়ে স্মৃতি হয়ে রয়ে যাবে। অমন কথা বলুন না স্বাধীন, তোমাকে হারালে আমি ছুপ পরাধীন। বলো না, অমন করে বলো না। আমার যুদ্ধে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িও না, কারণ তুমি আমার প্রিয়তমা। তবু আমি তোমার যুদ্ধে যেতে দেবো না স্বাধীন, কারণ আমার গর্ভে রয়েছে তোমার ভালোবাসার ঋণ। চলে যাও মানে মহাপ্রস্থান নয়, স্বাধীন নয় বন্ধন ছাড়া আদ্র রজনী। চলে গেলেও অনেক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে, তোমার গর্ভে জানি। যুগে যুগে নত হতে হয় বেউলাসিতা ঔল্লাদির চরম সত্যের কাছে। পাহাড় সমুদ্র জীবন সুন্দর বনে ঘেরা এ প্রকৃতির বাতাসে। তবুও কি আজীবন বেঁচে থাকা যায়? স্বাধীন বিদায়ের সানাই বাজে, নিয়ে যাওয়ার পালকি এসে দাঁড়ায় দুয়ারে, নতুন নতুন সাজে। হঠাৎ ডেকে উঠি নাম না জানা পাখি, অজান্তে চমকে উঠি জীবন ফুরালো নাকি, জীবন ফুরালো নাকি, জীবন ফুরালো নাকি। তোমা কেঁদো না, তুমি যে দেশের মুক্তির জন্য আমাকে এক যুদ্ধে যেতে হবে কঠিন বিদায় নিয়ে। স্বাধীন কিন্তু তোমার স্মৃতি রাঙিয়ে দেবো আজ আমার রক্ত দিয়ে, ভেঙে দেব। তোদের ভালোবাসা পাখির বাসার মতো কাল বৈশাখীর দমকা ঝড়ে তুমড়ে মুছড়ে ভেঙে দেব। আমি স্বাধীনকে ভালোবাসি, ভালোবাসা কথায় বলে বাগে ঝুলে 18 ঘা, মন্ত্রে ঝুলে অল বডি। কথাটা কে বলেছিল জানি না, তবে যে বলেছিল সে কোনো ডাক্তার ছিল। কিন্তু তুমি তো ডাক্তার নাও, আমি একজন বীরগর্বিত সৈনিক। সামান্য 2 টাকার সিপাই হয়ে কিভাবে এক মন্ত্রীর মেয়েকে বিয়ে করে সাহস পাও? আমরা দুজন দুজনকে ভালোবাসি। So what? নিজের এখতিয়ার না বুঝে তোমরা ভালোবাসা করবে, আর তার মূল্য দিতে হবে আমাকে। বাবা চুপ! একদম চুপ। তুই ভালোবাসার ভালো বলতে কি বুঝবি? আর কি আছে এই সিপাহীর জীবনে? কি পাবি তুই ওকে বিয়ে করে? কি বলছো বাবা? ও সৈনিক হলো আমাদের মতো রক্তে মাংস করে একটা মানুষ, ওর মন বলে একটা আছে, ভালোবাসার অধিকার আছে। অধিকার তোর প্রতি শুধু ওর ভালোবাসার অধিকার আছে,
আর আমার ভালোবাসার বুঝি কোনো দাম নেই? না বাবা না। এই এই এই, এই কেন বুঝিস না মা? এই 2 টাকার সিপাই যুদ্ধে গিয়ে গুলি খেয়ে মরবে, আর তুই তার বিধবা স্ত্রী হয়ে সারা জীবন শোক পালন করবি, আর আমাকে সেটা মেনে নিতে হবে। শোনো এ ছোকরা, যার কাজ তারই সাজে, অন্য লোকের ব্যান্ড বাজে। কথাটা কে বলেছিল জানি না, তবে যে বলেছিল তার হয়তো ব্যান্ড পার্টি ছিল। কিন্তু তুমি আমার সম্মানে ব্যান্ড বাজাচ্ছ কেন ওই ছোকরা? যেদিন আমি তোমার ব্যান্ড বাজিয়ে দেব না, ব্যান্ডে কাঠি পড়বে, আওয়াজ হবে না। ভয় দেখাবেন না স্যার, আপনি একটি কথা মনে রাখবেন, লাইফ ইজ নাথিং বাট এ জার্নি টুয়ার্ডস ডেথ। আফসোস করে ভেতু লোকে, আফসোস করে মেরুদণ্ডহীন প্রাণী, কিন্তু মৃত্যুর থেকে সিদ্ধ সুন্দর জিনিস পৃথিবীর বুকে দ্বিতীয় কিছু আর নেই। আমার নাম সত্যগুপ্ত, আমি মানুষকে করি খুন, প্রমাণ করি লুপ্ত। জনগণ বছর জন্য আমায় ডাকে আল্লাহ, ভগবান, ঈশ্বর। আসলে আমি একটা অন্ধকারের অগ্নিশ্বাস। তুমি এত নীচ, এত জঘন্য। আমি মহাভারতের শকুনি, কংসের মিশ্রিত মাল, কলিযুগে ককটেল। খুন, ধর্ষণ, তোলাবাজি, অনুপ্রবেশ আমার বাঁ হাতে রেখে। তুমি কিছু ভেবো না সাথী, আমি শিক্ষিত সাবালিকা, আমাদের দুজনের ভালোবাসা কেউ কোনোদিন আলাদা করতে পারবে না। তুমি এই কথাটি মনে রেখো বাবা। আপনি একটি কথা মনে রাখবেন স্যার, আপনার হাজারো চেষ্টায় আমাদের ভালোবাসা হবে না খান খান, কারণ আপনার কন্যার গর্ভে রয়েছে আমার ভালোবাসার সন্তান। শয়তান! হ্যাঁ, আমি একটা আস্ত শয়তান। নিজের কুকীর্তি ঢাকার জন্য ঠিক যেমন করে ওর মাকে আমি খুন করেছিলাম, ঠিক সেইভাবে নিজের আভিজাত্য বাঁচাতে ওকে আমি শেষ করে দেব। জি স্যার, জি, আপনি দেশের একজন জনদরদী নেতা, আর সেই দেশের নেতা হয়ে আমি গরিব জনসাধারণকে নিজের কন্যাকে এভাবে ঠকাচ্ছেন। যে দেশের বুকে একদিন বিনয়, বাদল, দীনেশ, মাসাদা, শহীদ, ক্ষুদিরাম, নেতাজির মতো নেতারা জন্মগ্রহণ করেছিলেন, সেই দেশের নেতা হয়ে আপনাকে নেতা বলতে আমার ঘৃণা হচ্ছে, আমার ইচ্ছে করছে আপনাকে উনি গুলি করে মারি। মাঝে কথা রাখো। আমার মেয়েকে বিয়ে করতে হলে আমার একটা শর্ত তোমাকে মানতে হবে। বলুন স্যার, বলুন স্যার। ভারতীয় সেনাবাহিনীর গোপন নথিপত্রগুলো আমাকে পাচার করবে আর তারপর সেগুলোকে বিদেশে পাচার করে অনেক মুনাফা কামিয়ে এই দেশ ছেড়ে পালিয়ে যাব আমি। আমি মস্ত বড় ভুল করছি। শুধু আপনার কন্যা কেন, সারা পৃথিবীর সমস্ত ঐশ্বর্য আমার পায়ের নিচে এনে দিলেও আমি সারা ভারতবাসীর সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবো না। পথেতে পড়িয়া ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। বোকা
জীবনে আর কোনোদিনই পাবে না। পাবো স্যার, পাবো স্যার। এই ভালোবাসার আগুনে হৃদয় পড়া ছাই থেকে রতন, শিক্ষিত যুব সম্প্রদায় পুড়ে যাওয়া ভবিষ্যতে স্থবিত পড়া ছাই থেকে রতন। আপনার তো কালাবাজারের 2 নম্বরের নেতারা যারা গরিব মানুষকে ঠকিয়ে কালো টাকার পাহাড় জমা, তাদেরকে ক্ষমতার মসজিদ থেকে টেনে হেঁচড়ে নামিয়ে পুড়িয়ে মারার পর সেই ছাই থেকে যে রতন পাবো, সেটাই হবে আগামী ভারতবর্ষের স্বাধীনতা। বোকা, বড্ড বোকা। আমাকে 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 কিনা মারবে পুড়িয়ে, আমাকে পুড়িয়ে মারার ভয় দেখাচ্ছে। ওরে খোকা, এই ছবিটা আমাকে ছেড়ে দে। এই আমার আমার খুব ভুল হয়ে গেছে। এই আমি আর করবো না, আমাকে ছেড়ে দে। কিন্তু ও তো জানে না কত গরিব মানুষকে পুড়িয়ে তবেই আমি এই মঞ্চিত পদ দখল করেছি। আর আমাকে কিনা মারবে পুড়িয়ে। আপনার মতো চরিত্রহীন লম্পট শয়তান নেতাকে দেখে আজ আমার শুধু একটি কথা মনে হচ্ছে, বর্ডারে দাঁড়িয়ে ব্রিটিশ সত্যপিঠে যুদ্ধ করার আগে দেশের খেয়ে দেশের উপরে যে সমস্ত মানুষগুলো দেশের বিরুদ্ধে গাদ্দারি করে তাদের আগে গুলি করে মারা উচিত। তার আগে আমি তোমাকে এই বন্দুকের 6টা গুলি দিয়ে তোমার বুকটা আমি ঝাঁঝরা করে দেব। কথায় বলে পাপ কোনদিন পাপকে ছাড়ে না। কথাটা কে বলেছিল জানি না, তবে যে বলেছিল না একদম ঠিক বলেছে। লো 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 প্রিয়তমা, তুমি তুমি নিজে হাতে নিজের পিতাকে হত্যা করেছো। হত্যা? এটা হত্যা নয়। আর তুমি এটা হত্যা মনে করছো কেন? তুমি মনে করো আমি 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 পাপের প্রায়শ্চিত্ত করি। আবার একটি পাপ দিই, আবার একটি পাপ দিয়ে আমি 1000টা অন্যায় নিজের হাতে বন্ধ করে দিলাম। না না না, তুমি কি ভুলে গেছো? এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে আইন জনগণের হাতে নেওয়ার ক্ষমতা নেই। না সাথে তুমি সাধারণ জনগণ হয়ে যে কাজটা পুলিশের করার কথা আইন হাতে নিয়ে নিজের দিকে হত্যা করে অপরাধ করেছ। তুমি কোনো অপরাধী, তোমাকে এখনই গ্রেফতার করা উচিত। হ্যাঁ, আমি অপরাধী সাথে। কিন্তু আজকের যদি আমার বাবাকে যদি আমি খুন করতাম তাহলে কি তোমাকে বাঁচানো যেত না সাথী? কিন্তু তোমাকে যে বেঁচে থাকা এখন ভীষণ প্রয়োজন। এই ভারত মা যে তোমার অপেক্ষায় রয়েছে। কি বলছো? এই দেশ যে তোমার অপেক্ষায় রয়েছে। প্রিয়তমা, তুমি আর দেরি করো না সাথী, যাও সাথী যাও। তোমার যে যুদ্ধে যাওয়ার সময় হয়ে গেছে সাথী, যাও সাথী যাও। তুমি যুদ্ধে যাও সাথী, তুমি দেরি করো না। তুমি যাও সাথী, তুমি যুদ্ধে যাও সাথী। আমি না হয় সারাটি জীবন তোমার অপরাধী প্রিয়তমা হয়ে রব। প্রিয়তমা, যদি তোর ডাক শুনে কি না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কি না
আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সাধী বন্দে বন্দে মাতারম বন্দে মাতারম ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয়। মাগো মাগো আজ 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 এই আনন্দের তীরে মহা বিদায় বেলা আমি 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 তোমাদের দেখা কেন পাচ্ছি না মা? তোমরা একটিবার আমাকে দেখা দাও, তোমরা একটিবার আমাকে দেখা দিয়ে চির বিদায় দাও মাগো, তোমরা আমাকে চির বিদায় দাও। সাধী খোকা নীরব নিস্তব্ধতা কার্গিল প্রান্তরে খোকা মরে পড়ে আছে বিজয়ী পতাকা ধরে, চূর্ণ বিচূর্ণ হয়ে আছে পাকিস্তানি সেনা, হারিয়ে ফেলেছি আমি। আমার বাচ্চার ঠিকানা, আমার বাচ্চার ঠিকানা, তুমি তুমি কাঁদছো, তোমার চোখে জল, কিন্তু তুমি কি শুনতে পাচ্ছ না ভারতবর্ষের আকাশে বাতাসে বিজয় উল্লাস ঘটছে? তুমি কি শুনতে পাচ্ছ না চারিদিকে বিজয় দামামা বাজছে? আমরা আমরা যে যুদ্ধে জয়ী হয়েছি, আমরা পাকিস্তানি সেনাকে ধ্বংস করে ভারত মায়ের সম্মান রক্ষা করেছি মাগো, আমরা যে যুদ্ধে জয়ী হয়েছি মা। ওরে খোকা, তুই তোর বুকের রক্ত দিয়ে ভারত মায়ের সম্মান রক্ষা করেছিস, কিন্তু এই অভাগিনী মায়ের কল শূন্য করে তুই যে চলে যাবি রে খোকা। তুই স্বাধীন তুমি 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 আমাকে ছেড়ে মাকে ছেড়ে আমার গর্বের সন্তান কি ছেড়ে এভাবে যেতে পারো না স্বাধীন, পারো না পারো না পারো না। স্বাধীন তুমি কি ভুলে গেছো সৈনিকরা সৈনিকরা কখনো মরে না, না স্বাধীন না, শরীর চির অমর। তাই তো শহীদ হওয়ার পরেও প্রতিটা সৈনিক অমরত্ব পায়। স্বাধীন তোমার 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 গর্ভে থাকা আমার সন্তানকে জন্ম দিয়ে তুমি না স্বাধীন না।
মাগো আবার আমার সেই সন্তানের মধ্যে স্মৃতি হয়ে বেঁচে যাবো এভাবে বলো না। ওরে খোকা, আমি তোকে কথা দিলাম বাবা, আজ তোর সন্তানকে তোর আদর্শে আমি বড় করে তুলবো। সেই হবে আগামী ভারতবর্ষের বীর সৈনিক। তোমার কাছে প্রেমের ঋণ করিয়া গেলাম জমা, না সাথে না, পর জনমে পরিবেশন। এভাবে বলো না। ওগো ওগো প্রিয় স্বাধীন স্বাধীন কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জ্বলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপাই নিজেকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাই না, করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া, করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার, কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জ্বলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত। আজও কানে বাজে সেই কথাগুলো, কে জানি হবে শেষ কথা। নিয়তির ডাকি দিয়েছে সারা, ফিরে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সে বোঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। যার চলে যায় সে বোঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া, করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া, করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছে ধিক্কার, কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জ্বলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, জীবন